এভরিওয়ান, গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। ওয়েলকাম টু আ নিউ ভিডিও। তো আজকে হচ্ছে 24শে জানুয়ারি সোমবার। এখন বাজছে হচ্ছে সকাল প্রায় 11:30। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল একদম স্নান সেরে নিয়েছি, কারণ কি হচ্ছে 3 দিন ধরে ভীষণই ক্লাউডি ওয়েদার হয়ে আছে। বৃষ্টিও পড়ছিল দুদিন, তো জানোই যে বৃষ্টি পড়ছিল। তো আজকে বৃষ্টিটা পড়েনি সকাল থেকে, আর 10টা এরকম দিকে রোদও উঠেছিল হালকা মতন। তো আমি ভাবলাম রোদটা বোধহয় স্টে করবে সারাদিন, এই জন্য আমি শ্যাম্পু দিয়ে পুরো স্নান করে নিয়েছি। যেহেতু 2 দিন শ্যাম্পু দেওয়া হয়নি, চুলটা ড্যান্ড্রফ হয়ে যায়, সেই জন্যই সকাল সকাল স্নান করে নিয়েছি। বাট স্নান করার পর ওয়েদার এগেন হচ্ছে এরকম ক্লামজি হয়ে গেছে পুরো। যা কিছু রোদ ছিল একদমই ছিটে ফোটাও নেই, জানি না আবার বৃষ্টি আসবে কিনা। বাট ওয়েদার ফরকাস্টিংয়ে বলা ছিল যে আজকে 12টার পর থেকে, মানে দুপুরের দিক থেকে রোদ হবে। তো দেখাই যাক কি হচ্ছে না হচ্ছে। তো চলো আজকের ব্লগটা ঘর থেকেই মেবি শ্যুট করবো, কারণ এই ওয়েদারে কোথায় যাওয়ার টাওয়ার তো প্ল্যান নেই। তো সারাদিন ঘরের মধ্যে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটার পাশে অবশ্যই থেকো। তো চলো ব্লগটাকে এখন এখান থেকে তোমাদের সাথে স্টার্ট করছি। সো এখন হচ্ছে আমার স্নান হয়ে গেছে কমপ্লিট, চুলটা ভিজে আছে, আর এখন আমি লাগাবো হচ্ছে এই সিরামটা। তো আমি একটা নতুন প্রোডাক্ট এখানে ইউজ করছি কদিন ধরে, মানে 2 দিনই হয়েছে। আমি জানি না এটা কি আলটিমেটলি আমার চুলের ওপর রেজাল্ট হবে, বাট এটার ভালো রিভিউ আমি পেয়েছি। তো এটা চুলের হেলথটাকেও ঠিক করে, চুলটাকে গ্লো করে, ড্যান্ড্রাফ কমায়, আর হচ্ছে চুলটাকে বাড়তে সাহায্য করে। আমার চুলটা একদমই বাড়ছে না, কারণ কি হচ্ছে চুলের যে ভলিউম সেটাই কমে গেছে, এই জন্য আমাকে চুলটা কাটতে হয়েছিল। তো এটা হচ্ছে কাকিমার হেয়ার হেয়ার ট্রিটমেন্ট, কাকিমার হেয়ার ট্রিটমেন্ট বা কাকিমার হেয়ার অয়েল, এরকম করেই ফেসবুকে সার্চ করলেও পেয়ে যাবে। তো এখানে ওরা নিজেরা ঘরের মধ্যে প্রোডাক্টগুলো বানায়, আর এর রেজাল্টও ভালো হয়, পুরোপুরি ন্যাচারাল। এটা আমি পুরো যে মানে প্রোডাক্টটা 5টা প্রোডাক্ট একসাথে, তো পুরো যে প্যাকেজটা সেটা নিয়েছি। সেখানে আছে হচ্ছে তেল, শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম, আর একটা আছে হচ্ছে ম্যাজিক পাউডার। তো এখানে আছে এটা যে ম্যাজিক পাউডার। তো এখানে অনেক রকম জিনিস আছে যেগুলো চুলের জন্য ভালো। তো এটা সপ্তাহে 1 দিন কি 2 দিন আমাকে ইউজ করতে হবে। এখনো পর্যন্ত আমি 1 দিনই ইউজ করেছি, 2 দিন আমার হচ্ছে ইউজ করা তেলটা, শ্যাম্পুটা, আর এটা 1 দিন করেছি। আর এটা হচ্ছে এই মেথির জল ভিজিয়ে রেখে সেই জলটা দিয়ে এটা মাখতে হবে। তো জানি না কি রিভিউ মানে কি আমার রেজাল্ট হবে, বাট রিভিউ ভালো ছিল। অনেকে আমার বাড়িতেও অনেকে ইউজ করেছে, তারাও ভালো রিভিউ দিয়েছে। তো এই সিরামটা এখন অ্যাপ্লাই করে নেবো, ফাইনালি কি রেজাল্ট পাবো তোমাদের সাথে শেয়ার করবো। তো এটা আমি চুলে লাগিয়ে নিয়েছি, এটা হালকা একটা গন্ধ আছে। আর ওই যে ম্যাজিক প্যাক যেটা, সেটাতে মুলতানি মাটিও গন্ধ ছাড়ে। তো তোমরা ফেসবুকে গিয়ে সার্চ করতে পারো, অথবা গুগলে গিয়ে সার্চ করতে পারো কাকিমার হেয়ার অয়েল। সেখানে গেলে রিভিউ আর প্রোডাক্টগুলো সম্বন্ধে তোমরা জেনে নিতে পারো। যারা হেয়ারের সমস্যায় ভুগছো তারা রিভিউগুলো দিয়ে দেখে আর কি নিজের ইচ্ছা মতন নিতেই পারো, কারণ অনেকেই ভালো এটাতে ফল পেয়েছে। তো এখন হচ্ছে আমি নিচে যাব। বাবান্ন 3 দিন ধরে স্নান করেনি, স্পঞ্জ করছে, মাথা ধুচ্ছে, এসব করে রাখা হয়েছে ওকে। চুল শোকাবে তো নাই, আর ঠান্ডাও লেগে যাওয়ার ভয়। বাট ফাইনালি আজকে হচ্ছে স্নান করে দেবো, যেহেতু অল্প একটু রোদ আছে। সবার আগে হচ্ছে ওপরে আমরা কাপড় মেলে এসেছিলাম উপরে গিয়ে রোদ দেখে, বাট এখন এরকম ওয়েদার হয়ে আছে। তো দেখে আসি কাপড়গুলো কতটা শুকিয়েছে। তো রোদ একদমই চলে গেছে, কুয়াশায় পুরো ভরে গেছে মেঘে। আর এখানে আমরা 15-16টা মতন কাপড় মেলেছিলাম এই কার্নিসগুলোতে, যাতে গুনে নিয়েছিলাম যাতে শুকিয়ে গেলে বুঝতে পারি। বাট মনে হয় না এত তাড়াতাড়ি শুকিয়েছে, কারণ খুব বেশি রোদ ওঠেনি সকাল থেকে। তবুও হাওয়াতে নিচের থেকে ভালো শুকিয়েছে, এগুলো মোটামুটি শুকিয়ে গেছে। তো 2 দিন ধরেই এই কাপড়গুলো মানে শোকাচ্ছে না, অনেক কাপড় এখনও নিচে আছে। কয়েকটা আমরা যেগুলো কার্নিসে মেলাবে এনেছিলাম মেলে দেওয়ার জন্য, অনেকটা শুকিয়ে গেছে, কারণ ওপরে ওপেন থাকে তো হাওয়াতেও শুকিয়ে যায় অনেকটা। তো চলো আপাতত নিচে যাই, বাবানকে স্নানটা করিয়ে দিই, তারপর ওকেও শুকিয়ে যেতে হবে এরকমভাবে। এখানে হচ্ছে স্নান টান হয়ে গেছে, বাবানের সোয়েটার টোয়েটার পরিয়ে দিয়েছি, বসে বসে খেলছে। বাট রোদ একদমই চলে গেছে, আর মাও সকাল সকাল একদম স্নান করে চলে এসেছে। আজকে কালকে বৃষ্টি পড়েছিল, বৃষ্টি তো এখানে 2-3 দিন বৃষ্টি পড়েছে, আর বৃষ্টিতে আবার এখান থেকে যখন যাচ্ছি তখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তাও গিয়ে আবার চান করলাম, মানে গা ধুলাম। আজকে যেই দেখেছি একটু রোদ, ব্যাস সঙ্গে সঙ্গে মাথায় শ্যাম্পু দিয়ে আচ্ছা চান করে এলাম। 3 দিন ধরে বৃষ্টি পড়ছে, আবার রোদটি চলে গেল। হ্যাঁ রোদ চলে গেল। আমি করিনি কিছু। সো ওপর থেকে হচ্ছে সমস্ত কাপড় আমি নামিয়ে নিচে নিয়ে যাচ্ছি, কারণ কি মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। তো প্রায় শুকিয়ে গেছে 80%, 20% শুকায়নি। নিচে গিয়ে আবার মেলে দিলেই মোটামুটি শুকিয়ে যাবে। আজকে আমাদের লাঞ্চে আছে হচ্ছে পালং শাকের চচ্চড়ি, আর হচ্ছে শিম, কাঁচকলা, তারপরে আলু দিয়ে একটা ঝোল নিরামিষ,
আর হচ্ছে মাছ। সো এখন হচ্ছে 4:45 বাজছে আর আমি হচ্ছে রেডি হয়ে গেছি, কারণ কি যাবো একটু আমার বাড়ি, অনেক দিন যাওয়া হয়নি, তো ভাবলাম আজকে ঘুরে আসি। বাবানও আজকে ঘুমোচ্ছে, তাড়াতাড়ি বেরোচ্ছি কারণ অলরেডি তো মেঘলা মেঘলা ছিলই, তো ঠান্ডাটাও বেশ ভালোই আছে, তাড়াতাড়ি ফিরে আসার চেষ্টা করতে হবে, সেই জন্য দুটো সোয়েটার ছাড়া চলছেই না। তো আপাতত রেডি হয়ে গেছি, বাড়ি যাই, গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাড়ি আমি চলে এসেছি আর এখানে হচ্ছে আজকে কাটলেট অর্ডার করা হয়েছে, 2টো করে আছে পার প্লেট, 4 প্লেট অর্ডার করা হয়েছে। ক্রিসপি চিকেন কাটলেট ভ্যাবাচাকা থেকে, 2টো পিসের দাম হচ্ছে 150। তো এটা ভালো বানায় ওখানে, খাবারগুলো আমার ভালোই লাগে খেতে। তো মারা হচ্ছে এটা ফার্স্ট টাইম ট্রাই করছে। কেমন? আগে অনেক তরকারি দিত, তার মধ্যে কাটলেট দিত না, পেঁয়াজ টিয়াজ কি দিয়ে তরকারি তারপর কাটলেটটা করতো। ওটা কি বলছে কি? না না, কাটলেট এরকম কোন দিক, এটা বেশ নতুন ধরনের, ভালো খেতে কি খারাপ খুব খেতে? ভালো খেতে। এরকম কাটলেট খাইনি। কি কাটলেট খেয়েছো তাহলে তুমি? মানে বলতে চাইছে সব তরকারির সাথে চিকেন তরকারি দিয়ে কিমার সাথে মেখে যেটা কাটলেট খেতাম, সেই কাটলেটটা আমরা যেটা বাড়িতে করি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা আমরা বাড়িতে অন্যরকম, কি করি? এটা কবিরাজি ফিশ কবিরাজি যেমন না, যেমন চিকেন কবিরাজি হ্যাঁ, টাইপের খেতে, আমরা করতাম, ক্রিস্পি হয়। কিমা নিয়ে এসে তার সাথে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, রসুন সমস্ত কুচি দিয়ে ম্যারিনেট করে রেখে সেটা এমনি করে করি না। এটা হচ্ছে অন্য ধরনের। ভালো কি খারাপ? ভালো খেতে, ভালো খেতে আমরা খেয়েছি। বাহ। তো আমি হচ্ছে বাড়ি থেকে অনেকক্ষণই চলে এসেছি আর এখন হচ্ছে আমি তেল লাগিয়েছি মাথায়। তো সকালবেলা যে সিরামটা লাগিয়েছিলাম সেটারই, কাকিমার ম্যাজিক অনিয়ন অয়েল এটা হচ্ছে। তো গরম জল করে তার মধ্যে বোতলটাকে বসিয়ে যখন তেলটা একদম লিকুইড হয়ে যাবে তখন ওটা হালকা গরম তেলটা স্কাল্পে লাগাতে হবে। আর যদি লেন্থটাও যদি কারোর খুবই ড্রাই হয় তাহলে লেন্থেও লাগাতে পারে। তো সেটা আমি লাগিয়ে নিয়েছি, ওভারনাইট এটা থাকবে। আর সকালবেলায় উঠে হচ্ছে কাকিমার শ্যাম্পু দিয়েই হচ্ছে চুলটাকে ওয়াশ করে নিতে হবে। ফার্স্ট টাইম আমি এটা ইউজ করছি তেলটা, অন্য যে প্রোডাক্ট সেগুলো ইউজ করেছি, শ্যাম্পু সিরাম এগুলো ইউজ করেছি, তেলটা ফার্স্ট টাইম ইউজ করেছি। তো এই হচ্ছে ব্যাপার, এখন লাগিয়ে নিয়েছি আমি। এখন হচ্ছে নিচে যাব, ডিনার টাইম অলরেডি হয়ে গেছে। উজ্জ্বলের একটা ইনভিটেশন আছে, তো সেজন্য ও গেছে ডিনার করতে বাইরে, আর সেজন্য আমরাও স্পেশাল কিছু আনিয়েছি ডিনারে, সেটা হচ্ছে বাসন্তী পোলাও আর চিকেন। বাপির খাওয়া হয়ে গেছে, আমি আর মামুনি হচ্ছে এখন ডিনার করব। সো আজকের ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটা যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা হিট করে দিও যাতে করে আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশন প্রপার টাইমে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে আনন্দে রেখো।